আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গরুর সুপার শপ, অর্থাৎ যেখানে আপনি ষাঁড়, বকনা, গাভী সব ধরনের গরু পাবেন। আর এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন দুধের বাড়ি এগ্রো। আর এটা ঠিকানা আপনারা অবশ্যই জানেন যে ঢাকা উদ্যান, চন্দ্রিমা মডেল টাউন, অ্যাভিনিউ 2 এর শেষ মাথায়। এটা পুরোপাইটা হচ্ছেন ইমরুল কায়েস ভাই। তো ইমরুল কায়েস ভাই দীর্ঘদিন যাবৎ কিন্তু এখানে এই ব্যবসাটা করে আসছেন। এখানে গরু লালন পালন করেন, পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে উনি সংগ্রহ করে বিক্রিও করেন। আরেকটা বিষয় হচ্ছে, অনেকে আপনারা এই যে গরু পালন শিখতে চান বা ট্রেনিং নিতে চান, তো ইমরুল কায়েস ভাইয়ের এখানে একদম বিনামূল্যে আপনারা কেউ চাইলে গরু পালন একদম হাতে কলমে শিখতে পারবেন, সেই সুযোগটা উনি দিচ্ছেন। তো চলুন আমরা একটু ষাঁড় গরুগুলো একটু দেখাই আপনাদেরকে এবং এগুলোর দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। কেমন আছেন কায়েস ভাই? আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো কায়েস ভাই অনেকদিন পরে আসা, এবার জানতে পারলাম আপনার এখানে কিছু আকর্ষণীয় গরু আছে। কারণ আমরা জানি আপনি বরাবরের মতো গাবি, বকনা, ষাঁড় সব ধরনের গরু একদম সুপার সব। তো এবার আপনি ফ্লাগবি তারপরে কিছু নিয়ে এসেছেন, এগুলো দেখার জন্য ছুটে চলে আসা। প্রথমে আপনার পরিচয়টা একটু দিবেন। আমার নাম রাজীব। আমার ফার্ম দুধের বাড়ি এগ্রো। এটা ঢাকা মোহাম্মদপুর, এদিক গাবতলী থেকে 1.5 কিলোমিটার, আর ধানমন্ডি লালমিয়াটা থেকে 2 কিলোমিটার। আর মোহাম্মদপুর বেরিবাদ ঢাকা উদ্যানে আসে রিক্সালাকে যদি বলে যে দুধের বাড়ি গরুর খামারে যাব, রিক্সালায় অতি সহজে মোটামুটি সবাই চেনে। মোটামুটি এই ঢাকা উদ্যান মোহাম্মদপুরের জনপ্রিয় একটা খামার দুধের বাড়ি এগ্রো। আচ্ছা আচ্ছা। আর আমাদের এইখানে সব সময় গরু থাকে, ষাঁড় গরু, দুধের গরু, বকনা, প্রেগনেন্ট বকনা, এবং ষাঁড় যেগুলো থাকে সেগুলো একটু স্পেশাল ষাঁড়, মানে স্পেশাল মানে কি রকম স্পেশাল? স্পেশাল যেমন হচ্ছে আপনার সেই ষাঁড়ের জাত মানের স্পেশালিটি, তারপর আপনার ফ্লেগবি, ব্রাফোর্ড, মুন্ডি ষাঁড়, মানে হলস্টিয়ান মুন্ডি ষাঁড়। কিছু আনকমন সার রয়েছে, গিজ। মানে যেগুলো একটু আনকমনের মধ্যে, এগুলো আপনি সংগ্রহ করেন। আসলে আপনার সংগ্রহটা কোথা থেকে? সারা বাংলাদেশ থেকে সংগ্রহ করা হয়। যেখানে এই আনকমন পান সেখানে হ্যাঁ, সেখান থেকে। তবে ঢাকার থেকে সংগ্রহটা একটু বেশি হয়, কারণ ঢাকাতে আনকমন যে কোনো গরুই ঢাকার আশপাশে এই গরুগুলার সংখ্যা অনেক বেশি থাকে। হ্যাঁ। আচ্ছা, আমার দর্শকদের জন্য আপনি তো বরাবরের মতো খুব সুন্দর সুন্দর কিছু পরামর্শ দিয়ে থাকেন, আপনার এখানে ট্রেনিংও দিয়ে থাকেন, এই ব্যবস্থাগুলো কি এখন আছে কিনা? হ্যাঁ, এখনো আছে। আমাদের থেকে যারা নিয়মিত গরু নিচ্ছে, আমরা তাদেরকে চিকিৎসার বিষয়ে আমাদের যে 10 বছরের অভিজ্ঞতা, সেই চিকিৎসাটা আমরা তাদেরকে শেখাই। তারপর আমাদের যারা গরু কেনে আমাদের থেকে, অনেকে ফার্ম করতেছে নতুন, তারা সিস্টেম লসে অনেক পড়ে যায়, যে গরুর সামান্য একটা অসুখেই গরুটার অ্যাক্সিডেন্ট ঘটে। সেক্ষেত্রে আমাদের সাথে সম্পর্ক রাখলে ওই দুর্ঘটনাগুলো কম হবে, কারণ আগের থেকেই সেই ট্রিটমেন্টের ওষুধগুলো তার স্টকে থাকে। প্রাথমিক যে চিকিৎসাগুলো আছে এগুলো আপনি শিখে আমার খামারে তার স্টাফ বা ভাই বা আত্মীয় যারা ম্যানেজমেন্টের দায়িত্বে থাকবে, তারা যে কেউ আমার খামারে 1 মাস থেকে হাতে কলমে প্র্যাকটিস করার সুযোগ আছে। 1 মাস থেকে 1 মাস, 10 দিন, 15 দিন, যার যেমন যেরকম লাগে। এটার জন্য কি আলাদা ফ্রি দিতে না, হয়? আলাদা ফি নেই না। সেক্ষেত্রে আমাদের এখানে যে শ্রমটা দেবে ওইটাই আমাদের বোনাস। আচ্ছা আচ্ছা। এর বিনিময়ে তার ম্যানেজমেন্ট, প্রত্যেক জিনিসে কিন্তু একটা ম্যানেজমেন্ট। আমরা যে ম্যানেজমেন্টটা করতেছি, আমরা শুরুতে কিন্তু এমন ছিল না। আমরা কিন্তু ভালো খারাপগুলা ত্যাগ করে করে ভালোর দিকে আগাচ্ছি। সেই ক্ষেত্রে যারা শুরু করবে, যে আমরা 10 বছর পরে যে পর্যায়ে দাঁড়াইছি, নতুন খামারিরা সেই পর্যায় থেকে শুরু করতে আচ্ছা, পারবে। আপনি 10 বছরে যে অভিজ্ঞতাটা অর্জন করছেন, এটা অল্প দিনে তাকে শিখাই দিবেন। হ্যাঁ, তাকে শিখাই দিচ্ছি। আচ্ছা আচ্ছা দাদা, না খুবই ভালো লাগলো ভাই। কারণ আসলে অনেকে খাবার দেয়, কিন্তু দেখা গেছে প্রাথমিক চিকিৎসাগুলো না জানার কারণে অনেকে লসে পড়ে। এটা আপনার থেকে একদম হাতে কলমে শিখে নিতে পারবেন। আর এটা সম্পূর্ণ বিনামূল্যে, একদম ফ্রি। থাকা খাওয়া আমরা খরচ দিই। আচ্ছা আচ্ছা, সবকিছু ফ্রি। জি, মানে আমরা এটা সেবামূলক মানসিকতা থেকে করতেছি। আবার অনেকে কিন্তু এই সেবাটাও দেয় না, কিন্তু আমরা আমাদের খামারিরা যারা আমাদের থেকে গরু কেন, তাদেরকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করি। এই যে সহযোগিতা করেন বিদায় কিন্তু আজকে কায়েস ভাই আপনি কিন্তু অল্প সময়ে মোটামুটি একটা পরিচিত মুখ। সারা বাংলাদেশে আপনাকে মোটামুটি সবাই চিনে কম বেশি, যারা গরু পালন করে বা গরুর সাথে রিলেটেড। তো আজকে আমার দর্শকদের জন্য কি কি দেখাবেন? আপনি দুধের বাড়ি এগ্রো গরু সুপার শপ, এখানে সর্বপ্রকারের গরু আছে। আচ্ছা আচ্ছা, চলেন দেখাই, তাহলে দর্শকরা বুঝতে পারবে। তো কায়েস ভাই শুরুতেই মাশাআল্লাহ আমরা একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা ষাঁড় দেখতে পাচ্ছেন, এটা দর্শকরা বুঝতে পারবে অবশ্যই, এটা ফ্লেগবি।
এটা হচ্ছে ফ্ল্যাগ বি। ফ্ল্যাগ বি। আচ্ছা, ফ্ল্যাগ বির বৈশিষ্ট্যগুলো কি কি? বৈশিষ্ট্যটা ফ্ল্যাগ বির মুখটা সাদা হয়, এটাই সব থেকে বড় বৈশিষ্ট্য, এবং এরা গঠনে অনেক বড় হয়। আচ্ছা আচ্ছা। আর এটা চুট থেকে শুরু করে একটা ভালো পার্সেন্টের ফ্লেক বি, আমাদের দেশে যে ফ্লেক বি পাওয়া যায় সেগুলো কিন্তু কালোর উপরে মুখ সাদা হয়, আর এটার পার্সেন্টটা দেখেন একেবারে লালের উপরে মুখ সাদা। আচ্ছা আচ্ছা, লালের উপরে সাদা আমরা দেখতে পাচ্ছি। এটা বয়সটা কেমন? এটার বয়স অনলি 10 মাস। 10 মাস। আচ্ছা, তো এটার দাম কেমন চাবেন? এটার রেটটা রাখছি 1,42,000। 1,42,000। এটা কিন্তু সর্বোচ্চ পার্সেন্টের একটা ফ্লেক ভি। আচ্ছা আচ্ছা, এই দামটা মানে এই সর্বোচ্চ পার্সেন্টেন্সের কারণে? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, না আমরা আর তো তারপরেও সাধারণ একটা এইখান শাল থেকে তো কিনলে হচ্ছে জি দেখা জি যাচ্ছে কম। আর তারপরে এখান থেকে একটু সম্মানিত ছাড় দিব, সেটা খুবই সামান্য, এটা বেচা কিনা রেটটাই বলা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে সাধারণ সারের সাথে এটা তুলনা করলে হবে না। না, চলেন দ্বিতীয়টা দেখাই। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটাও তো একটু আনকমন দেখা যাচ্ছে। এটাও দেখতে পাচ্ছেন ফ্লেক বি, এবং এটা বিস্কিট কালার। এটা হচ্ছে বিস্কিট কালার, মাথাটা সাদা। কালারের ফ্লেক বি, এটা হলো বকনা। বকনা। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন? এটার বয়স হবে আপনার 9 মাস। আচ্ছা, এগুলো যদি গাবি হয় দুধের রেকর্ডটা কেমন হয় ভাই? ফ্লেক বি এবং হলস্টিয়ানের দুইটারই দুধের রেকর্ড কিন্তু সেম পর্যায়ের। আর বিশেষ করে ফ্লেক বির সারগুলা যেগুলা হয়, হলস্টিয়ানের সারের যা দাম হয়, ফ্লেক বি বকনা গাভীর সারগুলা হয় অনেক বেশি দামের। আচ্ছা আচ্ছা, মানে এগুলো দুধের রেকর্ড কি ভালো? হ্যাঁ, দুধের রেকর্ড হলস্টিয়ানের পর্যায়ে। আচ্ছা, আর কোথাও কোথাও হলস্টিয়ান থেকেও বেটার আসে ফ্লেক বির দুধ। তো এটার দাম চাবেন কত টাকা? এটার রেটটা রাখছি 1,25,000। 1,25,000। এবং খুবই সুস্বাস্থ্যের অধিকারী। এটার মা সম্পর্কে কি আপনি জানেন কত লিটার দুধ কি আসবে? না, এটার মায়ের রেকর্ডটা আমার জানা নেই। আচ্ছা, ঠিক আছে, না এটা ধন্যবাদ ভাই, কারণ যেটা না জানা এটা না বলাই ভালো। তো কাইস ভাই আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা মনে হয় ষাঁড়। হ্যাঁ, এটাও সার। এটা কি জাত, এটা দর্শকরা নির্ণয় করুক, এটাই আচ্ছা, আচ্ছা, বেটার হবে। এটা আমরা তো আপনি নিজেও জানেন না? হ্যাঁ নিজেও জানি, তবে দর্শকরাই নির্ণয় করুক। আচ্ছা, তো জানলে একটু বলে দেন তাহলে তো ভালো। আর এটার বয়সটা হচ্ছে 13 মাস। 13 মাস। আর এটা কিন্তু স্পেশাল সারের হওয়ার কারণ এটার হাত পা গুলা খুবই মোটা, মোটা। এবং এটা বড় সাইজের একটা সার হবে। আচ্ছা আচ্ছা, আর এটা শিং হবে অন্তত 1.5 হাত করে। 1.5 হাত। কারণ এই বয়সে শিংয়ের যা স্পেশাল গঠন আসছে, এটা আশ্চর্য রকমের বড় শিং। আর ওলা মানে কিছু ষাঁড়ের ছোট শিং হলে সুন্দর হয়, আবার কিছু ষাঁড় বড় শিং হলে সৌন্দর্য বৃদ্ধি পায়। এটা শিংয়ের শিংয়ের তো একটু চাহিদা আছে, হ্যাঁ। আমরা জানি এগুলো। আর এটার রেটটা রাখছি অনলি 95,000। 95,000, তারপর তো এগুলো আলোচনা করতে হ্যাঁ, সামান্য একটু সম্মানী স্যার। তো ভিতরে তো অনেক সুন্দর সুন্দর কিছু ভিতরে আরো বড় সাইজের ব্রাহ্মা রয়েছে, ব্রাফোর্ড রয়েছে, সেগুলোও দেখাবো। দর্শকরা হয়তো এই ধরনের কালেকশন অনেকদিন দেখে না। তো কায়েস ভাই আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা শাহিওয়াল বকনা। শাহিওয়াল বকনা। এর বয়স অনলি 5.5-6 মাস। 5.5 থেকে 6 মাস। এটা স্পেশালিটি যদি একটু বর্ণনা করতেন। না, এটা নর্মাল স্বাভাবিক শাহিওয়াল একটা বকনা যেমন হয়ে থাকে এরকমই? হ্যাঁ, এরকমই। আচ্ছা, এটার বয়সটা কেমন? এটা 5.5-6 মাস। 5.5 থেকে 6 মাস। তো এটার দাম চাবেন কত এটা টাকা? রেটটা রাখছি 62,000। 62,000, তারপরে আলোচনা করতে পারবেন। হ্যাঁ, সামান্য একটু সম্মানী স্যার। তো কায়েস ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? হ্যাঁ, এটা ব্রাফোর্ড মুন্ডি। মুন্ডি। হ্যাঁ, এবং মুন্ডি আচ্ছা। আপনার দর্শকরা দেখুক যে এই ধরনের কোয়ালিটি তারা সচরাচর দেখছে কিনা। আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে ব্রাফুট বললেন, কি বৈশিষ্ট্য দেখে বলেন? মানে ব্রাফোর্ড গরুর বৈশিষ্ট্য, এটা তো আমাদের দেশে আনকমন পিস। এই ব্রাফোর্ডটার বিশেষ করে এর কাঠটা হয় গন্ডা, মানে অস্বাভাবিক মোটা। এটা আচ্ছা। দেখেন যে এর কাঠটা কতটা মোটা দেখা যাচ্ছে, এবং কান হয় ছোট, এবং ছোট। মাথার চুলটা হয় এদের খুব এলোমেলো। এর মধ্যে কিন্তু সেই গুণগুলা আছে, এবং গরুটা অনেক লং। হ্যাঁ হ্যাঁ, লম্বা। অনেক লম্বা।
আর এটার রেটটা একটু আলোচনার মধ্যে রাখতেছে, এখানে 3টা গরু। এটা ষাঁড় গরু। হ্যাঁ, ষাঁড় গরু একটু আলোচনার মধ্যে রাখবো। আচ্ছা আচ্ছা। এটা কোথা থেকে সংগ্রহ করা কায়েস ভাই? এটা কুষ্টিয়ার বর্ডার থেকে সংগ্রহ করা। বর্ডার থেকে? এটা কি ইন্ডিয়া থেকে আসা? হ্যাঁ, ইন্ডিয়ার থেকে আসা। আচ্ছা আচ্ছা। তারপরেরটা দেখাই আপনাকে। এটা মুন্ডি, হলস্টিয়ান মুন্ডি এবং বিগ সাইজের। এটা কিন্তু ছোটখাটো গরু না। দেখতে পাচ্ছি আমরা। এটা যদি কেউ বীজের কাজের জন্য নিতে চায় সেটাও পারে, আবার যদি কেউ মনে করে বীজ দেবে এবং তারা জেলার সেরা একটা সার বানাবে সেটাও সম্ভব। এবং পায়ের গঠনটা একটু দেখাবেন যে পাটা কতটা মোটা। আচ্ছা আচ্ছা। এটার বয়সটা কেমন? এটার বয়স এখনো দাঁত হয়নি। এখনো দাঁত আর হয়নি। ব্রাফোর্ডটা আমরা দেখলাম, এটা 2 দাঁত। 2 দাঁত থেকে মাত্র 4 দাঁতে পৌঁছাচ্ছে, আর এটার এখনো দাঁত হয়নি। আচ্ছা আচ্ছা। ফিজিয়ানটা এখনো দাঁতেই। হ্যাঁ, এটাও কিন্তু মুন্ডি। হ্যাঁ, ব্রাফোর্ডটা মুন্ডি ছিল, এটাও মুন্ডি। আচ্ছা আচ্ছা। মাশাআল্লাহ। তো এটার দাম চাবেন কত টাকা? এটা আমাদের চাওয়া দাম 2,50,000। 2,50,000। এর বডিতে মাংস আছে মোটামুটি 8 মণ। 8 মণ। আর এর এটা দেখাবেন পিঠ। আচ্ছা আচ্ছা। আচ্ছা, এটা দেখছেন। এবার আমরা ব্রাহ্মা দেখাই একটা। দর্শক তো অনেক গরু দেখছে, ব্রাহ্মাটা একটু দেখাই। আচ্ছা আচ্ছা। আর ব্রাহ্মার পাটা দেখেন যে পা কেমন হয়ে থাকে, যে বাঁশের মতো মোটা, এবং নাভিটা অনলি মাটি থেকে 1 বটু নেই। আচ্ছা, এটা কি ডাবল নাভি? হ্যাঁ, ডবল নাভি। আর এর গলা কম্বলটা একটু দেখুক। ব্রাহ্মার বৈশিষ্ট্যগুলো হচ্ছে যে পাগুলো একটু মোটা থাকে। হ্যাঁ, পা মানে গরুটা হয় শাহিওয়াল থেকে অনেকটা দেখতে সুন্দর। আর চুটগুলা কেমন হয়? হ্যাঁ, চুটও বড় হয়। এই যে এটা চুটটাও দেখছেন, যেমন চুট। তো এটার দাম চাবেন কত টাকা? এটা আমাদের চাওয়া দাম 3,20,000। 3,20,000। তারপর তো আলোচনা করতে পারবো। হ্যাঁ, চলেন আমাদের কাছে শাহিওয়াল এবং ছোট সাইজের কিছু সার আছে, সেগুলো একটু দেখাই। জি জি। তার মধ্যে যেহেতু গরু সুপার শপে আসছেন, তাহলে আপনাদের দেখাই একটু। এটা হলো বকনা মুন্ডি। মুন্ডি বকনা। হ্যাঁ, এটা মুন্ডি বকনা। আচ্ছা আচ্ছা, শুয়ে রয়েছে। যারা বকনা নিতে চায় তারা আসতে পারে। তারপরে এই যে এটা দেখছেন, এটা জার্সি বকনা। আচ্ছা আচ্ছা, ওইটা সম্পর্কে যদি একটু বলে হ্যাঁ, নিতেন কত এটার দাম? বয়স হবে আপনার 10 মাস। 10 মাস। 10 মাস। আর এটার রেটটা রাখা যাবে 1,10,000 টাকা। আচ্ছা, মাশাআল্লাহ। দামটা তো আলোচনা করা যাবে। হ্যাঁ, তারপরে এটা দেখছেন, এটা জার্সি বকনা। এগুলোর মায়ের দুধের রেকর্ড কি আপনার জানা নাকি ভাই? এই যে মুন্ডিটা দেখালেন। এই মুন্ডিগুলা ইন্ডিয়ার থেকে এই যে আমার অনেক গরু কিন্তু কুষ্টিয়ার থেকে সংগ্রহ করা। আচ্ছা আচ্ছা, কুষ্টিয়া বর্ডার। হ্যাঁ, বর্ডার থেকে। এগুলা ইন্ডিয়ান গরু। এই যে জার্সিটা দেখছেন, একদম সর্বোচ্চ পার্সেন্টের একটা জার্সি বকনা। আচ্ছা আচ্ছা। এটা রেটটা রাখা যাবে 85,000। 85,000। এটার বয়সটা কেমন? এটারও 10 মাস হবে। 10 মাস। তারপর চলেন ওইদিকে অসংখ্য বকনা রয়েছে, সেগুলো দেখায়, তারপরে শার্টটা দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের বকনার কালেকশন। অসংখ্য বকনা আছে। এই যে এখানে দেখছেন, আর ওই যে এইদিকে রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা ফার্স্টটা, এটা মুন্ডি বকনা। এটা মুন্ডি বকনা। উলানে গঠন তো মাশাআল্লাহ। তারপরে যে দ্বিতীয়টা শুয়ে আছে, এটা মুন্ডি বকনা, এটা সেল হয়ে গেছে। বকনা অসংখ্য বকনা আছে। এই যে এইগুলো আবার জার্সি বকনা। হ্যাঁ, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র 2 দাঁতের শাহিওয়াল। এটা রেটটা রাখবো 1,18,000। তারপরে যে এটা দেখছেন, এটা গির। এটা রেটটা 1,05,000, অনলি 1,05,000। তারপর কিছু তো আলোচনা করতে পারবো। সামান্য একটু আলোচনা। তারপরে এই যে এটা দেখছেন,
এটা অনলি 67,000। যেটা যেরকম কোয়ালিটি দাম সেরকম। যেটা যেরকম কোয়ালিটি, এটা অনলি 67,000। আরো গরু, অসংখ্য গরু রয়েছে, এত দেখাইতে গেলে পর্ব অনেক বড় হয়ে যাবে। যে কেউ আইসা দেখা শুনে যারা নিতে পারে। সরাসরি আসবে তারা যে কোনো সময় অসংখ্য গরু আছে সংগ্রহ করতে পারবে।